হ্যালো বন্ধুরা, আজ আমি দেখাবো একটি সিলিং ফ্যান কানেকশন, ক্যাপাসিটর কানেকশন। একটি সিলিং ফ্যানের ক্যাপাসিটর ডায়াগ্রাম কিভাবে একটি ক্যাপাসিটর কানেকশন করতে হয়। ক্যাপাসিটর কানেকশন ডায়াগ্রাম অফ সিলিং ফ্যান। প্রথমে সিলিং ফ্যানের যে রোটরটি থাকে, এই রোটরটি আমরা দেখব। রোটরের দুইটা উইন্ডিং দেখতে পাচ্ছি, একটি হচ্ছে স্টার্টিং উইন্ডিং এবং অন্যটি হচ্ছে রানিং উইন্ডিং। দুইটা উইন্ডিংয়ে রোটরটি ঘুরে থাকে, দুইটা উইন্ডিংয়ে। এবং সিলিং ফ্যান ডায়াগ্রামে দেখতে পাচ্ছি একটি রোটর এবং স্টার্টিং উইন্ডিং এবং রানিং উইন্ডিং, এবং ক্যাপাসিটর কানেকশন আছে স্টার্টিং উইন্ডিং এর সাথে। এবং সুইচ দেখতে পাচ্ছি, সুইচটি হচ্ছে যখন সুইচ কানেকশন পাবে তখনই ক্যাপাসিটরের মাধ্যমে স্টার্টিং উইন্ডিং এ কারেন্টটি যাবে। স্টার্টিং উইন্ডিং সাধারণত এর কয়েলের প্যাচ সংখ্যা কম থাকে, যার কারণে ক্যাপাসিটরের মাধ্যমে সাপ্লাইটি যায় এবং রোটরটি রানিং করে, স্টার্ট করতে সাহায্য করে। এবং রানিং উইন্ডিং সেটা ক্যাপাসিটর ছাড়া সরাসরি 220 ভোল্টে কানেক্ট হয়ে যায়। এবং রোটরটি যখন রোটরটি ঘুরতে শুরু করে তখন এক পর্যায়ে এসে স্টার্টিং উইন্ডিং অফ হয়ে যায়, শুধুমাত্র রানিং উইন্ডিংয়েই চলতে থাকে। এখানে এসি সাপ্লাই 220 ভোল্ট। এসি সাপ্লাই যখন দিচ্ছি তখন একটি সুইচ আছে, সুইচ ডিসকানেক্ট থাকে সাধারণত। আমরা যখন কানেক্ট করি তখন হচ্ছে সাপ্লাই যায়, সাপ্লাই ক্যাপাসিটরের মধ্য দিয়ে স্টার্টিং উইন্ডিংয়ে যায় এবং রোটরটি ঘুরে। অন্য দিক দিয়ে ক্যাপাসিটর ছাড়াই শুধু এই 220 ভোল্ট সরাসরি চলে যায় রানিং উইন্ডিংয়ে। সাধারণত আমরা যে ফ্যান ইউজ করি, এই ফ্যানের যে ডায়াগ্রাম